দেখুন, আপনি যদি একটা ওয়াটার স্লাইডের মধ্যে আটকা পড়ে যান, যেটার মধ্যে অনেক পানি অবস্থান করছে, তাহলে আপনি ভুলেও এটাকে বেয়ে উপরে উঠতে যাবেন না। কারণ এখানে পানি থাকা এটা অনেক পিচ্ছিল হয়ে থাকে, যার ফলে এটা বেয়ে উপরে ওঠা কখনোই সম্ভব নয়। তাই এটা না করে আপনাকে শান্ত থাকতে হবে। আর এখানে যাতে বাতাস আসা যাওয়া করতে পারে, সেজন্য ফাঁকা জায়গা করে নিতে হবে। এরপরে যখন পানি বাড়তে শুরু করবে, তখন আপনার হাতকে ব্যবহার করে পানির সঙ্গে নিচে নামার চেষ্টা করুন। কিন্তু এটাও যদি কাজ না করে, তাহলে আপনি আপনার বডিটাকে একদম হালকা করে ফেলুন, এবং যখন পানি বাড়তে শুরু করবে, তখন আপনি ভেসে উঠবেন, যার ফলে খুব সহজে আপনি সেখান থেকে বের হয়ে যেতে পারবেন। বন্ধুরা, তুমি টাকাকে ভালোবাসো নাকি তোমার মাকে ভালোবাসো? মাকে ভালোবেসে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।